এটা একটা 3D প্রিন্টেড টেলিস্কোপ। টেলিস্কোপের কাজ কি? টেলিস্কোপ দিয়ে আমরা মহাকাশীয় বস্তুগুলোকে দেখে থাকি, যেমন মহাকাশের গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, চাঁদ, শনির বলয়, বৃহস্পতির উপগ্রহগুলো টেলিস্কোপের সাহায্যে স্পষ্ট করে দেখা যায়। এটা একটা নিউটনিয়ান টেলিস্কোপ এবং যে কাঠের তৈরি মাউন্টের উপর রাখা হয়েছে এটা একটা ডবসনিয়ান মাউন্ট। এই টেলিস্কোপের প্লাস্টিকের স্ট্রাকচারগুলো 3D প্রিন্ট করা এবং স্টেইনলেস স্টিল পাইপ আর স্ক্রু বোল্টের সমন্বয়ে পুরো মডেলটা গঠিত। টেলিস্কোপটার মিরর ডায়ামিটার 203 মিলিমিটার এবং ফোকাল লেন্থ 1600 মিলিমিটার। এই টেলিস্কোপটা কিভাবে তৈরি করা হয়েছে চলুন দেখে নেওয়া যাক।